বৃষ্টি কমে আসা শেরপুরে প্লাবিত এলাকা থেকে নামতে শুরু করেছে বানের জল। বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে মহারশী, ভোগাই, সোমেশ্বরী ও চেল্লাখালী নদীর পানি। ধীরে ধীরে পানি কমতে থাকায় স্পষ্ট হতে শুরু করেছে ক্ষতচিহ্ন। শেরপুর নালিতাবাড়ির গোল্লাপাড় এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 50 মিটার সড়ক। এতে ব্যাহত হচ্ছে যান চলাচল। নদী তীরবর্তী এলাকায় নষ্ট হয়েছে জমির ফসল। হবিগঞ্জে খোয়াই নদীর বাঁধ ভেঙে প্লাবিত হওয়া 20 গ্রাম থেকেও ধীরে ধীরে পানি কমছে। তবে দুর্ভোগ কাটেনি এখনো। নতুন করে ভারী বৃষ্টি না হলেও দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বর্তমানে জেলার সবকটি নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ক্ষতিগ্রস্ত বাঁধ মেরামতের কাজ চলমান।